Hey everybody, this is Fia Ahmed. চ্যানেলের গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে ডেসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম। আজকে কথা বলবো ইপোমেকার বা অ্যাপোমেকারের একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে সাইফার 81। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে $89.99 কিবোর্ডটি পাঠানো হয়েছে ইপোমেকার থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েব পেজ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিবোর্ডের বক্সটি অ্যাজ ইউজুয়াল সিম্পল, যার মধ্যে থাকছে একটি ইউজার গাইড, একটি নন ব্রেডেড USB A to Type C কেবল, থাকছে 3টি এক্সট্রা সুইচ, কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, থাকছে 2.4 GHz ডাঙ্গল, ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডের ডিজাইন ফ্যামিলিয়ার, AK820 Pro অ্যান্ড F75 Proর মতো। চাইলে এই দুইটি কিবোর্ডের রিভিউ আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। কিবোর্ডের বিল্ড ফুললি ABS প্লাস্টিক দিয়ে তৈরি, তবে ডিউরেবল, ইভেন খুব একটা বেন্ডও হয় না। অ্যান্ড 75% এক্সপ্লোরেড লেআউটের এই কিবোর্ডটির ডিজাইন টিপিক্যাল নব অ্যান্ড ডিসপ্লে যুক্ত কিবোর্ডের মতোই, তবে তার পাশেই একটি LED লাইট বার দেওয়া হয়েছে, যা কিবোর্ডটিকে অন্য কিবোর্ডগুলো থেকে কিছুটা আলাদা করে। কিবোর্ডের কোথাও কোনো ব্র্যান্ডিং নেই এক্সেপ্ট কিবোর্ডের বেসে। দ্যাটস মিন কিবোর্ডটি সুপার ক্লিন। কিবোর্ডের ওয়েট 878 গ্রাম, যা মোটামুটি ভালো একটা ওয়েট বলা চলে। অ্যান্ড এই কিবোর্ডের বেসে দেওয়া হয়েছে 4টি রাবার প্যাড অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য দেওয়া হয়েছে ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট, আর প্রতিটি ফিটে রয়েছে রাবার প্যাড অ্যান্ড ডঙ্গল স্টোর করার জন্য জায়গা দেওয়া হয়েছে। কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করতে আমার 3 মিনিট 30 সেকেন্ড সময় লেগেছে। কিবোর্ডের মধ্যে সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য দেওয়া হয়েছে সিলিকন প্যাড, প্রনফোম, পেড সাউন্ড এনহ্যান্সমেন্ট প্যাড, IXP সুইচ প্যাড অ্যান্ড প্রন সাউন্ড অ্যাবজর্বিং কটন। ড্যাম্পেনিংগুলোর নাম কিছুটা পরিবর্তন হলেও এগুলো একই জিনিস, সো মাথা ব্যথা করার কিছু নেই। কিবোর্ডটি যেহেতু গ্যাসকেট মাউন্টের, সো গ্যাসকেটের প্রেজেন্সও রয়েছে। 14টি ছোট ছোট রাবার গ্যাসকেট দেওয়া হয়েছে এই কিবোর্ডটির মধ্যে, যার জন্য কিবোর্ডটির মধ্যে কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে। অ্যান্ড এই কিবোর্ডের PCB খোলার জন্য 9টি স্ক্রু খোলার প্রয়োজন পড়ে, যা না দিলে আমার মতে কিবোর্ড ডিসঅ্যাসেম্বল করতে টাইম কিছুটা কম কনজিউম করতো। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0 কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের ওপরের ডান দিকে। কিবোর্ডের মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে সুইচ করার সুইচগুলো দেওয়া হয়েছে USB পোর্টের দুই দিকে। সুইচগুলো কিছুটা বড়, যার জন্য সুইচগুলো না দেখেও কন্ট্রোল করা খুবই কনভিনিয়েন্ট। সো কিবোর্ডের মোড সুইচগুলো ছোট, টাইনি না দিয়ে এই ধরনের দেওয়া উচিত বলে আমি মনে করি। কিবোর্ডটিতে একটি 4000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, তবে আমার মতে 8000 mAh এর ব্যাটারি দেওয়া হলে বেটার হতো, কজ সিমিলার টাইপের কিবোর্ডগুলোর মধ্যে এখন 8000 mAh এর ব্যাটারি দেখা যায়। বাই দ্য ওয়ে, কিবোর্ডের RGB ফুল টাইম অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 11 to 12 আওয়ারের মতো, অ্যান্ড RGB অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 127 আওয়ারের মতো। কিবোর্ডের কিক্যাপসগুলো ডবল শট PVT নন শাইন থ্রু, অ্যান্ড এই কিক্যাপসগুলোর প্রোফাইল চেরি। কিক্যাপসগুলো গুড ফিনিশের অ্যান্ড 3 অ্যাক্সেন্টের, অ্যান্ড লেজেন্সগুলো নোটিসেবল শার্প। দ্যাটস মিন কিক্যাপসগুলো খুবই ভালো কোয়ালিটির। এই কিবোর্ডে ইপোমেকারের নিজেদের ওয়েস্টেরিয়া V1 সুইচ দেওয়া হয়েছে। সুইচগুলো লিনিয়ার, টোটাল ট্রাভেল 3.6 মিলিমিটার, প্রি ট্রাভেল 2 মিলিমিটার, অপারেশন ফোর্স 45 গ্রাম অ্যান্ড বটম ফোর্স 62 গ্রাম। সুইচগুলো লাইফ স্প্যান 50 মিলিয়ন ক্লিকস, অ্যান্ড এই সুইচগুলো 5 পিনের, সো PCBও 5 পিন হোয়াটসঅ্যাপেবল, সো কোনো ধরনের ঝামেলা ছাড়াই সুইচ সোয়াপ করে নেওয়া যাবে। ইভেন চাইলে 3 পিনের সুইচও ব্যবহার করা যাবে। সুইচগুলো প্রিলুবড অ্যান্ড লিটারালি কোনো ধরনের স্ক্র্যাচি সাউন্ড নেই, যার জন্য আমি সারপ্রাইজড। অ্যান্ড আমার ব্যবহার করা বেস্ট সুইচের লিস্টের মধ্যে এই সুইচগুলো জায়গা করে নিয়েছে। কিবোর্ডের স্ট্যাপগুলো ফ্যাক্টরি লুব অ্যান্ড হোয়াটসঅ্যাপেবল। স্ট্যাপগুলোর মধ্যে তেমন কোনো র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স নোটিস করিনি, যা এক্সপেক্টেড ফ্রম ইপোমেকার। কিবোর্ডটিতে 0.85 ইঞ্চিসের একটি TFT ডিসপ্লে দেওয়া হয়েছে, যা দ্বারা টাইম, ডেট, ব্যাটারি দেখা ছাড়াও কিবোর্ডের ফাংশনগুলো কন্ট্রোল করা যায়। তাছাড়া সফটওয়্যার ব্যবহার করে নিজের পছন্দ মতো গিফও ইনস্টল করা যায়। আর ডিসপ্লের পাশে থাকছে একটি নব, যা কিবোর্ডের জন্য আমার মতে একটি মাস্ট হ্যাভ ফিচার। ডিসপ্লে থাকুক বা না থাকুক, নব থাকা নেসেসারি। আর এই নব দ্বারা ভলিউম কন্ট্রোল, মিউট অ্যান্ড আনমিউট করা যায়। তাছাড়া নব এন্ড ডিসপ্লের কম্বিনেশনে কিবোর্ডের ফাংশনগুলো পরিবর্তন করা যায়। কিবোর্ডের LED গুলো সাউথ ফেসিং এর, ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড, সো নো কমপ্লেইন হিয়ার। এই কিবোর্ডটির একটি ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে। সফটওয়্যারটির UI অলরেডি কিছু কিবোর্ডের মধ্যে দেখা গিয়েছে, সো নতুন কিছু নয়। তাছাড়া কিবোর্ডের ফাংশনগুলো অনবোর্ড কিভাবে পরিবর্তন করা লাগবে তা স্ক্রিনে দেওয়া থাকবে। তবে এই সফটওয়্যারটি গুড লুকিং অ্যান্ড ফাংশনাল, অলসো অর্গানাইজড। অ্যান্ড এই সফটওয়্যার দ্বারা পরিবর্তন করা যায় প্রোফাইল, করা যায় ম্যাক্রো, কিরি ম্যাপিং, পরিবর্তন করা যায় লাইটিং প্রিসেট অ্যান্ড গিভ। এক্সট্রা মিউজিক মোড তো থাকছেই। আর এই সফটওয়্যারটি ইপোমেকারের পারচেজ লিঙ্কে পেয়ে যাবেন। ইন্ডিয়ান বলা যায় নব অ্যান্ড ডিসপ্লেযুক্ত কিবোর্ডের লাইন আপে এই কিবোর্ডটি সাউন্ড অ্যান্ড ফিলের জন্য অনেকটাই এগিয়ে থাকবে। ডিসপ্লে উইথ নবযুক্ত প্লাস্টিক বডির কিবোর্ড হিসেবে এই কিবোর্ডটিকে টপ লিস্টে রাখা যায়। সো বাজেট যদি হয়ে থাকে $90 to $100, তাহলে এই কিবোর্ডটি কনসিডার করতে পারেন। রেকমেন্ডেড। অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।